এবার ঘরের ভিতরে 12 মাস বৃষ্টি। এই ডিভাইসটা দেখেন যেন অবিকল টিপ টিপ বৃষ্টির ফিল দিচ্ছে, সাথে বৃষ্টির পানি পড়ার সাউন্ডও পাওয়া যাচ্ছে। ডিজাইনটাও এমন ভাবে করা হয়েছে যেন উপরের মেঘ থেকে ফোটায় ফোটায় বৃষ্টি পড়ছে, সাথে RGB লাইট থাকায় এটা দেখতে আরো সুন্দর লাগে। ভাবুন তো এরকম জিনিস আপনার স্টুডিওতে পড়া টেবিলে বা বেডরুমে রাখা রয়েছে, যেটা থেকে এত সুন্দর করে টিপ টিপ বৃষ্টি পড়ে ফোটায় ফোটায়, যা দেখতেও ভালো লাগে আর এই শব্দটা শুনতেও ভালো লাগে। ঘুমানোর সময় রিল্যাক্সেশনের জন্য দারুণ একটা জিনিস হতে পারে এটি, যা স্লিপ এইড হিসেবেও কাজে দিবে। 7টি কালারের লাইট পরিবর্তন করা যায়, চাইলে লাইট বন্ধ করেও ব্যবহার করা যায়, যাতে রাত্রে ঘুমানোর সময় কোনো সমস্যা না হয়। ব্যবহার করা খুবই সহজ। উপরের ক্যাপটি খুলে এটার ভিতরে ফ্রেশ পানি দিতে হবে। একবার পানি ভরলে আর কখনো পানি দেওয়ার প্রয়োজন পড়ে না, যতক্ষণ না এই পানি নিজে থেকেই শুকিয়ে যাচ্ছে। রিচার্জেবল ব্যাটারি রয়েছে এই ডিভাইসে, তাই কেবল লাগিয়ে ব্যবহার করার ঝামেলা থাকছে না। চার্জ শেষ হয়ে গেলে যে কোনো টাইপ সি USB কেবল দিয়ে এটাকে রিচার্জ করা যাবে। দারুণ